আমরা খুব সহজে এর আগে সংখ্যা দিয়ে পাখি আঁকা শেখানো হয়েছে। এখন আমরা খুব সহজভাবে এটা সুন্দর পাখি আঁকা শেখাবো। এভাবে একটু খেয়াল করি। এটা হলো একটা পাতা, পাতার উপরে গোল করে একটা শূন্য দেব, যে এখান থেকে আরেকটা দাগ দেবো। এটা আঁকতে হবে একা। এটা হলো এই পাখির পাখা। এখান থেকে সোজা একটা দাগ দেবো, এদিক মোটাতে চিকন, এটা হলো লেস। এরপরে আমরা এখান থেকে একটা পা দেবো, এখান থেকে একটা পা দেবো, দিয়ে 1 2 3, 1 2 3, এটা হলো পা। এখানে শূন্য দেব। এটা হলো তার কি সারিকা? চোখ। চোখ। এর দেখতে পারবে সব। এখান থেকে এভাবে দেবো একটা ঠোঁট। আমরা অনেক সুন্দর একটা পাখি দেখতে পাচ্ছি। এভাবে আমরা পাখি আঁকবো। এবারে আমরা একটা আপেল আঁকা দেখব। এখান থেকে এভাবে নেসবো, এখান থেকে এভাবে নেসবো, নিচে এটা একটু এরকম ঢেউ করে দেব। এখান থেকে একটা সুন্দর করে দাগ দেবো, এটা হলো বোটা। এখানে সোজা দাগ দিয়ে এরকম একটা দাগ দেবো, এরকম দাগ দেবো। এটা হয়ে গেল পাতা। এই তো এভাবে আঁকবা, দেখার সময় করবে না কোনো কথা। এটা হলো আপেল। এভাবে সুন্দর করে আমরা আপেল আঁকতে পারি। আচ্ছা, এই দেখ, এখান থেকে সুন্দর করে নিয়ে এসে আমরা এভাবে দিলাম, এখান থেকে সুন্দর করে নিয়ে এসে আমরা এভাবে দিলাম, যে এখানে একটা দাগ দিলাম এভাবে, এখান থেকে সোজা একটা দাগ দিলাম, যে এখান থেকে দাগটা এভাবে নিয়ে এসে এখানে দিলাম, এখান থেকে নিয়ে এসে এখানে দিলাম, দিয়ে মাঝখানে দাগ দিলাম। এটা কি হলো? পাতা। পাতা। এটা হলো আম, এটা হলো পাতা। এভাবে আমরা সুন্দর করে করে ছবি আঁকতে পারি। আমরা এইভাবে একটা দাগ দেবো বড় করে, আর একটা দাগ দেবো এইভাবে বড় করে, দিয়ে এই মাথাটা এরকম রাউন্ড করে নিয়ে আসবো, নিয়ে এসে এখানে একটু এইভাবে রাউন্ড করে দেবো, এখানে শূন্যর মতো দেবো। আর এই মাথাটা আমরা রাউন্ড করে নেব, এই মাথাটা রাউন্ড করে নেব, নিয়ে এখানে দাগ দেবো। এই যে এভাবে আমরা কি আঁকতে পারি? কলা। কলা রং করলেই সুন্দর হয়ে যাবে। আমরা হলুদ রং করতে পারবো। আমরা এখন একটা বিড়াল আঁকা শেখাবো। কিভাবে বিড়ালটা বসে আছে, আমরা এভাবে রিয়েল বিড়াল, এভাবে একটা বিড়াল কখন সহজে আঁকা যায় আমরা সেটা দেখাবো। এইভাবে গোল করে শূন্য দেব, এখানে দেবো টান, এখানে টান, এটা হলো তার কান। এখানে গোল করে শূন্য দেবো, এটা হলো চোখ। এখানে গোল করে শূন্য দেবো, এটা হলো তার চোখ। এখানে সোজা দাগ দেবো, উল্টা ট্রায়াঙ্গেল মানে ত্রিভুজ, এখান থেকে রাউন্ড করব, এখান থেকে রাউন্ড করব, এইভাবে দেবো, এটা হলো মুখ। এখান থেকে আমরা কয়েকটা দাগ দেবো, এটা হলো তার গোপ। এখন এখান থেকে বসে এইভাবে একটা দাগ দেবো, এখান থেকে একটা দাগ দেবো এভাবে, এই যে এটা হলো তার পা। এখান থেকে একটা দাগ দেবো এইরকম, এটা হলো তার আরেকটা পা। এখান থেকে একটা দাগ দেবো, এটা হলো লেজ। এইভাবে আমরা বিড়াল আঁকতে পারি। বেশ, বাচ্চাদের অনেক সময় ঘুড়ি থাকে, আমরা এরকম একটা সোজা যোগচিহ্ন দেবো, এরকম সোজা যোগচিহ্ন দেবো। এই যোগচিহ্ন থেকে আমরা ঘুড়ি আঁকাবো, এখান থেকে এইখানে, এখান থেকে এইখানে, আবার এখান থেকে এইখানে, এখান থেকে এইখানে, নিচে একটা বড় করে আমরা ট্রায়াঙ্গেল মানে ত্রিভুজ দেবো, এই মতো একটু রাউন্ড করে দেবো। এই যে এভাবে আমরা সুন্দর করে ঘুড়ি আঁকাতে পারি। হ্যাঁ, আমরা এভাবে একটা দাগ দেবো, এটা সুতো আর কি। ছোট্ট ছাত্রছাত্রী বন্ধুরা, আমরা আঁকা দেখালাম, আমরা এরপরে কালার দেখাবো। আজকে আমরা এখন দেখালাম পাখি। তোমরা ড্রয়িং করবে নিয়মিত, দেবা না আমাদের ফাঁকি। এরপরে আপেল, এরপরে আম, এগুলো আঁকতে পারলে হয়ে যাবে কাম। তারপর হচ্ছে কলা, আর কিছু নেই বলা। তারপর হচ্ছে বিড়াল, আর পরে আঁকলাম ঘুড়ি। এগুলো কিন্তু আঁকবে সব বুড়ো বুড়ি। থ্যাংক ইউ, ধন্যবাদ স্টুডেন্ট। আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।